खुश चिकन बिरयानी ठीक है फ्राइड राइस चिकन है काल काल क्या है हैप्पी न्यू ईयर है 2019 आने वाला है तो आप लोग के लिए आज 31 दिसंबर है कुछ सेलिब्रेशन हुआ आप लोग के साथ आप लोग आराम से खाए ठीक है हैप्पी न्यू ईयर हाँ अच्छा खुश रहे आप लोग हाँ अपने एখানে কেনেকা আছে ভাল আছে না তো কালি আজি তো 31 ডিসেম্বৰ আছে আজি 2018 লগা লাস্ট ডে আছে আৰু কালি তো 2019 আছে না তো বিবেকানন্দ ওয়েলফেয়ার ফাউন্ডেশন পৰা অলপ চলো আপোনাৰ খান কাৰণে অলপ ইভিনিং স্ন্যাক্স ফ্রাইড রাইস আৰু চিকেন তো আপোনাৰ খানকে দি আছে ঠিক আছে আপোনাৰ ভাল পৰা খাবি হ্যাঁ তো কালি আৰু নতুন সাল হ্যাঁ তো নতুন ইরা নতুন ঈদ সো উই আর সেলিব্রেটিং ক্রিসমাস as well as New Year. চলো হ্যাপি নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ার গড ব্লেস ইউ চলো চাচা কেমন আছো ভালো আছো না হ্যাপি নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ার ভালো থাকবেন আনন্দে থাকবেন খুশিতে থাকবেন আমরা প্রায় আসবো আপনাদেরকে দেখতে আর কিছু অল্প স্বল্প খাওয়া নিতে হ্যাঁ এবং দিতে আমরাও খাবো আপনারাও খাবেন একসাথে খাবো সবাই মিলে কেমন চলো হ্যাপি নিউ ইয়ার হ্যাঁ Good evening. Today is the evening of 31st December and we are on the last day of this year which is going to end, and from tomorrow onwards we are going to welcome the new year, that is 2019. So before we are ending this year we thought that why not spend it with our Narayanas, living Narayanas, and that's why we have all gathered here today. এই বছরে আমরা এত কিছু করেছি ভালো কাজ খারাপ কাজ সব কিছুর জন্যই আমরা খুব খুশি এবং আমাদের যত কাজ করার জন্য আমরা সাকসেসফুল হয়েছি এর জন্য পুরোপুরি আমরা ঠাকুরকে ধন্যবাদ দিচ্ছি আমাদের ফাইনাল অ্যাক্টিভিটি 2018-এর আমরা শেষ করছি এইবার তো আমরা একটা প্ল্যান করলাম আমাদের টিম বিবেকানন্দ ওয়েলফেয়ার ফাউন্ডেশন ইউথ উইংস যে আজকে আমরা এই ইভিনিংটা ওদের সঙ্গে স্পেন্ড করব সবাই হয়তো আজকে বিভিন্ন জায়গায় গেছে পার্টি করছে কেউ মন্দিরে আছে কেউ গির্জায় আছে তো আমরাও ভাবলাম যে আমরাও আমাদের জীবিত নারায়ণ ভগবানের সঙ্গে টাইমটা স্পেন্ড করি তাই আমরা কজন এখানে আমার ভাইরা সবাই একত্রিত হলাম একত্রিত হয়ে ওদের সঙ্গে সময় কাটানোর জন্য we have arranged some food for them so that they can have a good dinner and along with them we have distributed all the food to the needful people, those who are very much less fortunate, living Narayanas. তো তাদের সঙ্গে আজকে আমরা এটা করলাম we are very much thankful to God that he has blessed us with this opportunity আমরা আমাদের অর্গানাইজেশন একটা কথা খুব বিশ্বাস করে যেটা কিনা জীবে প্রেম করে যেজন সেইজন সেবিছে ঈশ্বর তো আমাদের বিবেকানন্দ ঠাকুর এবং মা ঠাকুরকে সামনে রেখে আমরা এই কাজটা করলাম আপনাদের সহযোগিতা আমরা কামনা করি এবং আপনারা আশীর্বাদ করবেন এইরকম কাজ যাতে আমরা আরও করে যেতে পারি থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ হ্যাপি নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ার